বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে এটি স্টার্টার থেকে নষ্ট কয়েল কেটে আলাদা করতে হয় এবং রিওয়াইন্ডিং করতে হয়। এ টু জেড চেষ্টা করব দেখানোর জন্য। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। খুব সহজেই এটাকে আলাদা করা যায়। যেভাবে করবেন আমি সেই উপায়টা আজকে দেখিয়ে দেব। আমরা নিয়েছি একটা হ্যাসকো ব্লেড। এটা দোকান থেকে 10 থেকে 15 টাকার মধ্যে পেয়ে যাবেন। স্টার স্ক্রুড্রাইভার অথবা যে কোনো স্ক্রুড্রাইভার একটা ভিতর দিকে ঢুকাই দিবেন। দেওয়ার পর যেটা করব, আমরা হ্যাসকো ব্লেড দিয়ে এভাবে কাটতে থাকবো। দেখুন, এই যে এইভাবে আমরা এখান থেকে কাটতে থাকবো। আপনার দুটো কয়েল কাটতে সর্বোচ্চ 1 মিনিট লাগবে। 1 মিনিটের মধ্যেই হয়ে যাবে আপনাদের কাঙ্ক্ষিত সেই কাজটি। আমরা এখন কাটছি, এটাকে একটু প্রেসার দিতে হবে, একটু প্রেসার দিয়ে কাটতে হবে। আমাদের কাটা হয়ে যাচ্ছে। ফ্যানটি দীর্ঘদিন যাবৎ নষ্ট ছিল, তো আমি চেক করে দেখলাম এটা কয়েল কোনোভাবেই সমাধান করা সম্ভব নয়। কয়েলটা নতুন করে বাঁধতে হবে, এটা বাধ্যতামূলক বিধায় আমি কয়েলটাকে কেটে আলাদা করতেছি। আপনারা আপনাদের সুবিধা মতো করবেন। কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে উত্তরটা দেওয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে, কারো উপকারে আসে, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আর এই কষ্ট তখনই সার্থক হয় যখন আপনাদের রেসপন্স পাওয়া যায়, আপনাদের সাড়া পাওয়া যায়। আপনারা দেখলে বা শিখলে আমরা আনন্দ পাই। এটাই হলো আমাদের পরিশ্রমের সার্থকতা। আপনারা কিছু শিখতে পারা, এটাই হলো আমাদের সার্থকতা। দেখুন, আমাদের দুটি কয়েল একসঙ্গে কাটা হয়ে গেল। দেখুন, দুটি কয়েল একসঙ্গেই কাটা হয়ে গেছে। আমরা এখন দ্বিতীয় কয়েলে যাব। এইভাবে আমরা কাটতেই থাকব, একের পর একভাবে আমরা কাটতেই থাকব। সরি, আমার এটা এই পাশ দিয়ে লাগাতে হবে। আমাদের লাগানো হয়ে গেছে। আমি ক্যামেরাটাকে ঠিকভাবে রাখতে পারতেছি না, আমার এক হাতে 2 হাতে কাজ করা লাগতেছে। তো আপনাদের কোনো প্রকার সমস্যা হলে ক্ষমা করবেন। দেখুন, এইভাবে কাটলে খুব সহজে কাটা হয়ে যায়। যারা ফ্যান রিওয়াইন্ডিংয়ের কাজ শিখতে চান বা যারা একেবারে নতুন, তাদের জন্য ভিডিওটা খুব হেল্পফুল হবে। সব কাজ শিখতে গেলে মনোযোগ লাগে। আপনারা মনোযোগ যদি না দেন
ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, যদি স্কিপ করে চলে যান অথবা পরবর্তীতে আমি কি কাজগুলো করব এটা আপনারা মিস করে ফেলবেন। তাই দেখবেন ঠিক আছে, কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি A to Z ফ্যানটাকে আপনাকে ঘুরিয়ে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আমি হয়তো মাঝখানে ভিডিওটা একটু স্কিপ করব, কারণ মিনিমাম 10 থেকে 15 মিনিট লাগবে এই কয়েলটা কাটতে, তো এতক্ষণ আপনাদের সময় আমি নষ্ট করব না। সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে, আমাদের 4টি কয়েল কাটা হয়ে গেল। 2 মিনিট হয়েছে, হয়তো 2 মিনিটে আমরা 4টি কয়েল কেটে ফেললাম। তারপর আমরা আরেক কয়েলের ভিতর দিয়ে ঢুকিয়ে দেব, ঢুকে গেছে। এখন আমরা তারপরের কয়েলটা কাটবো। দেখুন আমি একসঙ্গে 2টি কয়েলের ভিতরে ড্রাইভারটা ঢুকিয়ে নিয়েছি। দেখুন, তখন আমরা এভাবে কাটলে একসঙ্গে 2টি কয়েল কাটা যাবে। এটা খুব একটা সহজ উপায়, এটা সবাই পারবেন আশা করি। এরপর আমি দেখাবো কোন সাইডে কত টার্ন হবে, কত প্যাঁচ হবে, আমি সেটা নিয়ে আলোচনা করব। আমাদের ভিতরের কয়েলটা হলো, এটাকে স্টার্টিং বলে, বাইরেরটা হলো রানিং। আর যারা টেকনিশিয়ান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে কোনো ভুল ত্রুটি হলে কিছু মনে করবেন না, আমাকে নিজে মনে ক্ষমা করবেন। ভুল মানুষ মাত্রই হয়, আমারও হতে পারে। ভুল হয় না এমন মানুষ নাই, ভুল সবারই হয়, তো আমারও হতে পারে। তো যদি হয়ে যায় দয়া করে ক্ষমা করবেন। আমার এটা রিকোয়েস্ট থাকলো। আমি আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক, তাছাড়া আর্টিস্ট, প্রিন্টিং, আরও অনেক বিষয় ভিডিও দেয়া আছে। চাইলে আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারেন, অনেক ভিডিও দেয়া আছে। যদি যে যেটা চায়, যে ধরনের শিক্ষা নিতে চায়, আমি সে ধরনের ভিডিও দিয়ে থাকি, এই যাতে সবাই শিখতে পারে। আমি নিজে আর্টিস্টের কাজ করি, প্রিন্টিংয়ের কাজ করি, তা ভাবলাম যে আমার দর্শকদের এসব বিষয়েও একটু শেখা দরকার বলে আমি ওসব ভিডিও এখানে দিয়েছি। আজকে আবার দিচ্ছি ফ্যান। আমি হাউস ওয়ারিং, অর্থাৎ নিজের বাড়িতে নিজের যে কোনো ওয়ারিংয়ের কাজ যেন নিজেরাই করতে পারেন, এজন্য আমি সে ভিডিওগুলোও দিয়েছি, সবার যাতে উপকারে আসে। শুধু উপকারকে লক্ষ্য করেই আমার এই পরিশ্রমগুলো করা, নতবা নয়। আপনারা দয়া করে বিশ্বাস করবেন আমার কথাগুলো। আমি চাচ্ছি যে আপনারা শিখুন, নিজের কাজ নিজেই করুন। তারপর যেটা বলছিলাম, এখন আমরা পরের কয়েলের ভিতর দিয়ে ড্রাইভারটা ঢুকিয়ে দেব। তারপর আমরা এখন এটা কাটবো।
ও হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা যদি কেউ আর্টিস্টের কাজ শিখতে চান তাও শিখতে পারবেন। যদি কেউ ওয়ারিংয়ের কাজ শিখতে চান তাও শিখতে পারবেন। যদি কেউ প্রিন্টিংয়ের কাজ শিখতে চান, গেঞ্জি প্রিন্ট, টিস্যু ব্যাগ প্রিন্ট অর্থাৎ শপিং ব্যাগ প্রিন্ট, তাছাড়া হালখাতার কার্ড, বিয়ের কার্ড, জন্মদিন কার্ড ইত্যাদি যদি শিখতে চান তাও শিখতে পারবেন। আমার ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে একটু আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। সব ধরনের ভিডিও এখানে দেয়া আছে। তো আমি এখন আস্তে আস্তে কেটে নিচ্ছি। মোটামুটি আমার 1 2 3 4 এখানে আগেই এটা কেটে রেখেছি আমি। তো আমরা এখন একটু স্কিপ করব, নইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আবার ফিরে এলাম। মাঝখানে একটু স্কিপ করেছিলাম। আমার কাটা শেষ, আর মাত্র একটি স্লট বাকি আছে। ভিতরে একটি স্লট, বাইরে একটি স্লট কাটার বাকি রয়ে গেছে। এর মধ্যে আবার ফিরে এলাম। আশা করি সবাই ভিডিওটি দেখছেন, কারণ ভিডিওটি যদি স্কিপ না করতাম তাহলে অনেক লং হয়ে যেত। এই কারণে ভিডিওটি স্কিপ করেছি। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আর মাত্র এই 2টি স্লট বাকি আছে। এখন আমরা এটা কেটে নেব। তারপর ভিতর থেকে কিভাবে এই তারগুলি বার করতে হবে সেটা দেখাবো। খুবই সহজ একটি কাজ, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। কাটার সময় অবশ্যই নিজের সেফটি অবলম্বন করবেন, কোনো সমস্যা যেন না হয়, কেটে কুটে যেন না যায় সেদিক খেয়াল রাখবেন। আমার কাটা শেষ প্রায়। মোটামুটি আমার কাটা শেষ, সবগুলোই সম্পূর্ণ কাটা শেষ হয়ে গেছে। এখন আমরা এদিক থেকে প্লাস দিয়ে টেনে বার করে ফেলব। এভাবে বের হয়ে গেছে। তারপর এভাবে সবগুলোকে প্লাস দিয়ে টেনে বের করে ফেলব। আমাদের সবগুলো কয়েল বার করে ফেলছি। এখন মোটামুটি কাজ শেষ। তো এখন আমাদের এটা পরিষ্কার করার পালা। এটাকে আমরা এখন সুন্দরভাবে পরিষ্কার করে নেব। নতুন করে কয়েল বাছাই করার জন্য এটাকে প্রস্তুত করব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ। আমাদের পরবর্তী পার্ট 2তে দেখতে পারবেন। এটা পার্ট 1, কারণ এক পার্টে তো এত কাজ দেখানো সম্ভব নয়, আর কেউ অত ধৈর্য ধরে দেখবেও না। কাজেই এটাকে পার্ট টু পার্ট করার দরকার ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।